কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন। চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলিতার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। চিত্ত মম যখন যেথায় থাকে, সারা যেন দেশে তবু ডাকে। চিত্ত মম যখন যেথায় থাকে, সারা যেন দেশে তবু ডাকে। যত বাঁধন সব টুটে গো, যেন প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে। বাহিরের ভিক্ষা ভরা থালি এবার যেন নিঃশেষে হয় খালি। অন্তর মোর গোপনে যায় ভরে, প্রভু
হতে কি শুনিস মৃত্যুর গর্জন? ওরে দিন, ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল, বন্যে বন্যা তরঙ্গের বেগ, বিশ্বশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা, মরণে মরণে আলিঙ্গন। ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পাড়ি। ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ, বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ। পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না। বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি। কান্ডারি ডাকিছে তাই বুঝি, তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীর পানে দিতে হবে পাড়ি। তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি। নূতন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর, এ কথা শুধায় সবে ভীত আর্ত রবে, ঘুম হতে অকস্মাৎ জেগে। ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে। দিগন্তে ফেনায় উঠে ঢেউ, তারই মাঝে ফুকারে কান্ডারি। নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পাড়ি। বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দ্বারে নয়ন মুদিছে। ঝড়েরও গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে। ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো, যাত্রা করো যাত্রী দল, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। মৃত্যু ভেদ করে দুলিয়া চলেছে তরি, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি। টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ি ধরিতে হবে হাল। বাঁচি আর মরি, বাহিয়া চলিতে হবে তরি। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সে থাকার লাগি উঠিয়াছে জাগি। ঝটিকার কণ্ঠে কণ্ঠে, শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান। মরণের গান উঠেছে ধনিয়া পথে, নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রুজল, যত হিংসা হলাহল, সমস্ত উঠিছে তরঙ্গিয়া, কুল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি। তবু বেতরি সব ঠেলে হতে হবে পার। কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অভিহত, ওরে ভাই কার নিন্দা করো তুমি, মাথা করো নত। এ আমার, এ তোমার পাপ, বিধাতার বক্ষে এই তাপ। বহু যুগ হতে জমি বায়ু কোণে আজিকে ঘনায়। ভীরুর ভীরুতা পুঞ্জ, প্রবলের উদ্ধত অন্যায়, লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ। জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান। বিধাতার বক্ষ আজ বিদিরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান। শুধু এক মনে হও পার, এ প্রলয় পারাবার। নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয়োধ্বজা তুলে। দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে। অশান্তির ঘূর্ণি দেখে
জীবনের স্রোতে পলে পলে মৃত্যু করে লুকাচুরি, সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা, সরে যায় জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে পশে অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য সজ্জায়, তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে। মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে, লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের এ রক্তস্রোত, মাতার এ অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা। স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারী শুধিবে না এত ঋণ। রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন, নিদারুণ দুঃখ রাতে মৃত্যু খাতে মানুষ চূর নিল যবে নিজ মর্ত সীমা। তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা। জীবন যখন শুকায় যায়, করুণাধারায় এসো, সকল মাধুরী লুকায় যায়, গীত সুধারসে এসো। জীবন যখন শুকায় যায়, করুণাধারায় এসো। করব যখন প্রবল আকার, গরজে উঠিয়া ঢাকে চারিধার। করব যখন প্রবল আকার, গরজে উঠিয়া ঢাকে
পিসে মশাই। কি অমল, আমি কি ওই উঠোনটাতেও যেতে পারবো না? না বাবা, ওই যেখানটাতে পিসিমা জাঁতা দিয়ে ডাল ভাঙে, ওই দেখো না, ওই যে যেখানে ভাঙা ডালের খুদগুলি দু হাতে তুলে নিয়ে লেজের উপর ভর দিয়ে বসে ওই যে কাঠবেড়ালিটা কুটুস কুটুস করে খাচ্ছে, আমি আমি ওখানটাও যেতে পারবো না। না বাবা, আমি যদি কাঠবিড়ালি হতাম তবে বেশ হতো, কিন্তু কিন্তু পিসে মশাই আমাকে কেন বেরোতে দেবে না? কবিরাজ যে বলেছে বাইরে গেলে তোমার অসুখ করবে। কবিরাজ কেমন করে জানলে? বলো কি অমল, কবিরাজ জানবে না? সে যে এত বড় বড় পুঁথি পড়ে ফেলেছে। ও, পুঁথি পড়লে কি সমস্ত জানতে পারে? বেশ, তাও বুঝি জানো না? আমি তো পুঁথি কিছুই পড়িনি, তাই জানি না। দেখো, বড় বড় পণ্ডিতেরা সব তোমারই মতো, তারাও ঘর থেকে বেরোয় না। বেরোয় না? না, কখন বেরোবে বলো? তারা বসে বসে কেবল পুঁথি পড়ে, আর কোনো দিকে তাদের চোখ নেই। অমল বাবু, তুমিও বড় হলে পণ্ডিত হবে, বসে বসে এই এত বড় বড় সব পুঁথি পড়বে, সবাই থেকে আশ্চর্য হয়ে যাবে। না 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 পিসে মশাই, তোমার দুটি পায়ে পড়ি, আমি পণ্ডিত হব না। পিসে মশাই, আমি আমি পণ্ডিত হব না। সে কি কথা অমল, আমি যদি পণ্ডিত হতে পারতুম তাহলে তো বেঁচে যেতুম। আমি আমি যা আছে সব দেখব, কেবলই দেখে বেড়াবো। শোনো একবার। কি দেখবে? দেখবার তো আছেই বা কি? আমাদের জানলার কাছে বসে সেই যে দূরে পাহাড় দেখা যায়, আমার আমার ভারী ইচ্ছে করে জানো, ওই পাহাড়টা পার হয়ে চলে যায়। কি পাগলের মতো কথা! কাজ নেই কর্ম নেই, খামোকা পাহাড়টা পার হয়ে চলে যায়। কি যে বলো, তার ঠিক নেই অমল বাবু। দেখো, পাহাড়টা যখন মস্ত বেড়ার মতো উঁচু হয়ে আছে, তখন তোমাকে বুঝতে হবে যে ওটা পেরিয়ে যাওয়া বারণ। নইলে ভাবো তো, এত বড় বড় পাথর জড়ো করে এত প্রকাণ্ড একটা ব্যবস্থা করার কি দরকার ছিল? পিসে মশাই, তোমার কি মনে হয় ও বারণ করছে? আমার ঠিক বোধ হয় পৃথিবীটা কথা কইতে পারে না, তাই অমনি করে নীল আকাশে হাত তুলে ডাকছে। অনেক দূরে যারা ঘরের মধ্যে বসে থাকে, তারাও দুপুরবেলা জানলার ধারে বসে ওই ডাক শুনতে পায়। আচ্ছা পিসে মশাই, পণ্ডিতেরা বুঝি শুনতে পায় না? তারা তোমার মতো খ্যাপা নয়, আর তারা শুনতে চায়ও না। আমার মতো খ্যাপা আমি কালকে একজনকে দেখেছিলুম। হ্যাঁ, সত্যি নাকি? আচ্ছা শুনি শুনি কিরকম। তার কাঁধে একটা বাঁশের লাঠি, লাঠির আর গায়ে একটা পুঁটলি বাঁধা, তার বাঁ হাতে একটা ঘটি, পুরনো একজোড়া নাগরা জুতো পরে সে এই মাঠের পথ দিয়ে ওই পাহাড়ের দিকেই যাচ্ছিল। আমি তাকে ডেকে জিজ্ঞেস করলুম, তুমি কোথায় যাচ্ছ? সে বললে, কি জানি, যেখানে হয়। আমি জিজ্ঞেস করলুম, কেন যাচ্ছ? সে বললে, কাজ খুঁজতে যাচ্ছি। আচ্ছা পিসে মশাই, কাজ কি খুঁজতে হয়? তা তো হয় বই কি, কত লোকে কাজ খুঁজে বেড়াচ্ছে। বেশ তো, আমিও তাদের মতো কাজ খুঁজে বেড়াবো। হ্যাঁ, আর যদি খুঁজে না পাও? খুঁজে যদি না পাই তো আবার খুঁজবো। তারপরে সেই নাগরা জুতো পরা লোকটা চলে গেল। আমি দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। সেই যেখানে ডুমুর গাছের তলা দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছে না, সেখানে সে লাঠি নামিয়ে রেখে ঝর্ণার জলে আস্তে আস্তে পা ধুয়ে নিল।
তারপরে পুঁটুলি খুলে ছাতু বার করে জল দিয়ে মেখে খেতে লাগলো। খাওয়া হয়ে গেলে আবার পুঁটুলি বেঁধে ঘাড়ে করে নিল। পায়ের কাপড় গুটিয়ে নিয়ে সেই ঝর্ণার ভিতর নেমে জল কেটে কেটে কেমন কেমন পার হয়ে চলে গেল। আমিও ওই বাঁকা বাঁকা ঝর্ণার জলে পা ডুবিয়ে ডুবিয়ে পার হয়ে চলে যাব। দুপুরবেলায় যখন সবাই ঘরে ঘরে দরজা বন্ধ করে শুয়ে থাকবে, তখন আমি কোথাও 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 কত দূরে কেবল কেবল কাজ খুঁজে বেড়াতে চলে যাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি আগে ভালো হও, তুমি আগে ভালো হও, তারপর আমাকে পণ্ডিত হতে বলো না পিসেমশাই, আমাকে পণ্ডিত হতে বলো না। আচ্ছা বেশ বেশ বেশ, তাহলে তুমি কি হবে বলো? আমি আমি আমার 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 এখন মনে আসছে না। আচ্ছা, আমি পরে তোমাকে ভেবে বলবো পিসেমশাই। আচ্ছা শোনো, তুমি কিন্তু অমন করে ওই যে সে বিদেশি লোককে ডেকে কথা বলো না। বিদেশি লোক আমার ভারী ভালো লাগে পিসেমশাই। সে যদি তোমাকে ধরে নিয়ে চলে যেত তাহলে তো বেশ হতো, কিন্তু আমাকে তো কেউ ধরে নিয়ে যায় না, সবাই কেবল বসিয়ে রেখে দেয়। আমার কাজ আছে, আমি চললুম, কিন্তু বাবা বাইরে বেরিয়েও না যেন। যাব না পিসেমশাই, আমি ওই রাস্তার ধারের ওই ঘরটাতে বসে থাকবো। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা। দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। সহায় মোর না যদি জুটে, নিজের বলে না যেন টুটে। সহায় মোর না যদি জুটে, নিজের বলে না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা। নিজের মনে না যেন মানি ক্ষয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। আমারে তুমি করিলে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। তরিতে পারি শক্তি যেন রয়। আমারও ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা। রহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারে মুখ লইব চিনে। নম্র শিরে সুখের দিনে তোমারে মুখ লইব চিনে।
দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা, দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেতা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে, তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরো কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত। নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়। যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গনি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে, আমি মৃত্যু চেয়ে বড়। শ্রান্ত কেন মোহে পান্থ, পথ প্রান্তে বসে কি খেলা। শ্রান্ত কেন মোহে পান্থ, পথ প্রান্তে বসে কি খেলা। আজি বাহে অমৃত সমীরণ, আজি বাহে অমৃত সমীরণ। চলো চলো এই বেলা, শ্রান্ত কেন ওহে পান্থ, পথ প্রান্তে বসে কি খেলা। তারদারে হ্যারো ত্রিভুবন দাঁড়ায়, সেথা অনন্ত উৎসব জাগে। তারদারে হ্যারো ত্রিভুবন দাঁড়ায়, সেথা অনন্ত উৎসব জাগে। সকল শোভা গন্ধ সঙ্গীত, সকল শোভা গন্ধ সঙ্গীত। আনন্দে
পথ প্রান্তে বসে একই খেলা আজি বহে অমৃত সমীরণ আজি বহে অমৃত সমীরণ চলো চলো এই বেলা শ্রান্ত কেন মোহে পান্থ পথ প্রান্তে বসে একই খেলা। খুলে দাও দ্বার, নীলাকাশ করো অবারিত, কৌতূহলী পুষ্পগন্ধ কক্ষে মোর করুক প্রবেশ। প্রথম রৌদ্রের আলো সর্বদেহে হোক সঞ্চারিত শিরায় শিরায়। আমি বেঁচে আছি, তারই অভিনন্দনের বাণী মর্মরিত পল্লবে পল্লবে। আমারে শুনিতে দাও, এ প্রভাত আপনার উত্তরিয়ে ঢেকে দিক মোর মন, যেমন সে ঢেকে দেয় নবশস্প শ্যামল প্রান্তর। ভালোবাসা যা পেয়েছি আমার জীবনে, তাহারি নিঃশব্দ ভাষা শুনি ওই আকাশে বাতাসে। তারি পুণ্য অভিষেকে করি আজ স্নান, সমস্ত জন্মের সত্য একখানি রত্নহার রূপে দেখি ওই নীলিমার বুকে।
I feel that I am emerging once again into the air and light, and I am breathing freely. This experience of the dark has held a great lesson for me. The hills all around seem to me like an emerald vessel brimming over with peace and sunshine. The solitude is like a flower spreading its petals of beauty and keeping its honey of wisdom at the core of its heart. My life is full. It is no longer broken and fragmentary. The cure for all the illness of life is stored in the inner depth of life itself, the access to which becomes possible when we are alone. The solitude is a world in itself, full of wonders and resources unthought of. প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তার মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা তার ছুটাই বাঁধা টুটাই মোরে করো ত্রাণ আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা তার ছুটাই বাঁধা টুটাই মোরে করো ত্রাণ